এখানে আমি 5টা পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি। এরপর আমি 3টে কাঁচা লঙ্কা কুচি দিয়ে তার মধ্যে মুড়ি দিয়ে দিচ্ছি। এরপর একটি ডিম ফাটিয়ে দিয়ে দিলাম এবং একটি চামচের সাহায্যে সমস্ত উপকরণটা আমি ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। আর ভিলেজ কুকিংয়ে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি মুড়ি এবং একটি মাত্র ডিম দিয়ে একটি নতুন ধরনের রেসিপি করব। আপনারা বাড়িতে থাকা নরম মুড়ি ফেলে না দিয়ে এই রকম রেসিপি করে খেতে পারেন, খুবই ভালো লাগবে। এরপর আমি অল্প অল্প বেসন দিয়ে মাখতে থাকব। সামান্য লবণ দিয়ে দিলাম। বেসন এবং লবণ দিয়ে আবারও ভালো করে আমি মাখিয়ে নিচ্ছি। এরপর আমি দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো। আবারও আমি চামচের সাহায্যে মাখিয়ে নিচ্ছি। দেখুন আমার মুড়িটা একদম কম হয়ে গেছে, মানে অনেকটা নরম হয়ে গেছে। আবারও আমি অল্প পরিমাণ বেসন দিয়ে মাখিয়ে নেব। আপনারাও এইভাবে কম কম করে বেসন দিয়ে মাখিয়ে নেবেন। একেবারেই বেশি দিলে শক্ত হয়ে যেতে পারে। আমার সমস্ত উপকরণটা ভালোভাবে তৈরি হয়ে গেছে। এরপর আমি হাতে একটু সরিষার তেল নিয়ে দু হাতে মেখে নিলাম। এরপর আমি অল্প অল্প উপকরণ মাখাটা নিয়ে নিচ্ছি এবং দু হাতের তালুর সাহায্যে ঘুরিয়ে ঘুরিয়ে আমি লম্বাটে শেপ করে নেব। দেখুন এই রকম আমি শেপ দিচ্ছি। আমি সবগুলোই এই রকমভাবে লম্বা লম্বা শেপের করে নেব। একটি মাত্র ডিম এবং নরম হয়ে যা মুড়ি দিয়ে এত সুন্দর রেসিপি হয়, আপনারা বাড়িতে না খেলে বুঝতেই পারবেন না। আপনারা অবশ্যই এই রকম রেসিপি বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। সকালে বা সন্ধ্যা টিফিনের সঙ্গে একদম জমে যাবে। এরপর আমি কড়াই সাদা তেল দিয়ে এর মধ্যে নাড়ু গুঁড়ো ছেড়ে দিচ্ছি। তবে তেল গরম হলে তবেই কিন্তু আপনারা এই নাড়ু ছাড়বেন। এখানে এই তেলটার মধ্যে যতগুলো নাড়ু ধরবে আমি ততগুলোই দেব। এরপর আমি সব নাড়ুগুলো এইভাবে উল্টে পাল্টে ভেজে নেব। আমি এখানে মিডিয়াম আঁচে রেখেছি। খুব বেশি আঁচে রাখবেন না, তাহলে পুড়ে যেতে পারে। নাড়ুগুলো কালো হয়ে গেলে একদম খেতে ভালো লাগবে না। আমি লাল লাল করে মুচমুচে করে ভেজে নেব। দেখুন আমার নাড়ুগুলোর কালার কত সুন্দর এসছে। নাড়ুগুলো প্রায় তৈরি হয়ে এসছে। এরপর আমি নাড়ুগুলো তুলে নেব।
এই নাড়ু আপনারা গরম গরম খেয়ে দেখবেন, একদম অসাধারণ লাগবে। এরপর আমি বাকি নাড়ুগুলো এই একইভাবে ভেজে নিচ্ছি। আমার সবগুলো নাড়ু ভাজা হয়ে গেছে, দেখুন কতটা সুন্দর দেখাচ্ছে। এই নাড়ু টমেটো সস বা যে কোনো সসের সঙ্গে খেতে পারেন, খুবই ভালো লাগবে। রেসিপিটি যদি ভালো লেগে থাকে আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে দেখা হচ্ছে নতুন একটি রেসিপি নিয়ে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।